হে এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ব্লগ। গুড মর্নিং। আর এখন কাজলদা খাচ্ছে। কাজলদা বললো পেট স্ক্যান করলে কি যেন পাওয়া যাবে। কি পাওয়া যাবে কাজলদা পেট স্ক্যান করলে আমাদের? হ্যাঁ, আমরা সবাই রোজ রোজ দোসা আর অনিয়ন দোসাই খাচ্ছি। তার জন্য আমাদের পেট স্ক্যান করলে নাকি অনিয়নই পাওয়া যাবে, শুধু আর কিছু পাওয়া যাবে না। কাজলদাও পারে, মানে কাজলদা বোধহয় মানে পেটের সব স্ক্যান করতে চান। আমরা রেডি হয়ে গেছি এবং আমরা বেরোচ্ছি। এখন বাজে 12:10। তো এখন আমি যাচ্ছি আমার ডাক্তারকে রিপোর্ট দেখাতে, আমার এমআরআই রিপোর্ট দেখাতে, দেখি কি বলে। চলো। ও বাবা, কতগুলো নিয়ে এসছো? হ্যাঁ, ওই তো কতগুলো কিনে আনছো, এক এক দিন এক একটা, ঘন্টায় ঘন্টায় চেঞ্জ। হ্যাঁ, হসপিটাল যাচ্ছি বলে কথা। না ঠিকই তো, হসপিটাল ট্যুর, ওটাই ট্যুর। হে এভরিওয়ান, কিছুক্ষণ আগে আমি হসপিটাল থেকে ঢুকলাম, তারপরে একটু ক্লাস নিলাম, সেই জন্য একটু দেরি হয়ে গেল আসতে। এখন বাজে 4:15। আমি এখনও লাঞ্চ করিনি, লাঞ্চ করতে যাব। ডাক্তার কি বলল সেটা কথা আমি জানি, সবাই অপেক্ষা করছেন। ডাক্তার বলল এটাই যে আমার স্পাইনে ফ্র্যাকচার হয়েছে। আমি বুঝতে পারি না, আমি দাঁড়াতে পারি না, আমি আপনাদেরকে বলেছি খুব কষ্ট হয়। তো আমার স্পাইনে ফ্র্যাকচার হয়েছে, হেয়ারলাইন ক্র্যাক আছে, আর আমার প্রোট্রুশন হয়েছে, যেটাকে বলে কম্প্রেশন স্পাইনের নিচের দিকে, আর সার্ভাইকালেও হয়েছে দুটো জায়গায়, C4 অ্যান্ড C5-এ। আর পায়েও পড়ে গেছি যখন তখন, এত কিছু হয়েছে। আমাকে 14 দিনের জন্য হসপিটালে অ্যাডমিট হতে হবে। কিছু করার নেই এখন, আর মানে হতেই হবে। তো কালকে অ্যাডমিট হব হসপিটালে 14 দিনের জন্য। ওখান থেকেই ব্লগ করব, যা পারবো, যেরকমই পারবো। আমার লাইফ ইন হসপিটাল বলে দেখাবো আপনাদেরকে। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। এখন যাই খেতে, কি আর করা যাবে, কিছু করার নেই। ওই যে গানগুলো শুনতে শুনতে, ওই ডিজের সাউন্ড শুনতে শুনতে যে এমআরআই করলাম, তার রিপোর্ট এটা এসেছে। যাকে যা হয় ভালোর জন্য হয়, সুস্থ হব সেটাই সব থেকে বড় কথা। এর থেকে বড় কথা তো আর কিছু হয় না, যে আজকে এসেছি ডাক্তারের কাছে, সুস্থ হব, ব্যাস সেটাই। তুমি কি এইভাবে হাত দাও না করোনার জন্য? এটা কি আমার ইয়ের জন্য, কি এর জন্য? হসপিটালে ভর্তি হওয়ার আগের ভিডিও? না না, ওটা হবে কেন, আফটার বিফোর। বললাম কি তুমি কি এইভাবে হাত দাও না করোনার জন্য? স্যামসাং ট্যাবে ওদিকেই বসবা? ওইদিকে বসবা না এদিকে বসবা? ওইদিকে সুইচ উঠবে, এদিকে তালিকা উঠবে। সুইচ থেকে কি হবে? তুমি মাস্ক খুলে খাও, এই জন্য তো তোমার এত কিছু ইনফেকশন হয়ে যায়। বাহ, কি করবা তাল পাচ্ছ না, না? কাজলদা আমার জন্য আজকে নতুন ধোসা অর্ডার দিয়েছে। কি জানি নতুন ধোসা, দেখি। কাজলদা আমার জন্য কি ধোসা অর্ডার দিয়েছেন আজকে? আজকে আমার জন্য কি ধোসা অর্ডার দিয়েছেন? রাভা ধোসা। কি ধোসা? অনিয়ন ধোসা। রাভা অনিয়ন ধোসা। দেখতে তো দারুণ লাগছে। বাহ, দেখতে তো সুন্দর। এটা কি করে দাও, আরো ভালো লাগবে। বাহ বাহ বাহ, দারুণ লাগছে তো দেখতে। কি সুন্দর, গন্ধটাও দারুণ বেরিয়েছে, যেটা আপনাদেরকে শোনাতে পারবো না। বাহ। তোমার ভিডিও করার আগে না স্টিল ফটো তুলছি। কেন তুলছি বলো তো? স্টিল ফটো কেন তুললাম? তুমি স্টিলের বাসন নিয়ে খাচ্ছ তো, স্টিলের চোখ, স্টিলের থালা, স্টিল পরিবার।
রামা ধোসা খেতে ভালো। রামা ধোসা খেতে ভালো তো। হুম, রামা ধোসার থেকে অনেক ভালো রামা ধোসা খেতে। হ্যাঁ এটা শুধু আলাদা একটা তরকারি। হ্যাঁ। ভালো খেতে। আপনি একবার ট্রাই করবেন। হ্যাঁ না, তোমার হচ্ছে একটা জিনিস ভালো, মানে তোমার গাড়িটা ভালো, পিক আপটা সবসময় থাকে। আবার এটা ভালো লক্ষণ, ভালো। দাম খারাপ হোক কিন্তু লক্ষণটা ভালো। কিভাবে কি করবেন? না না, পাবে তো, কারণ ডায়েট কন্ট্রোল করলে খিদা পায়, আর খিদা পাওয়াটা ভালো। একটা নতুন জিনিস খেলা, একদম খেলা মানে খাচ্ছ এখনো। ধোসাই কত রকমের পাওয়া যায়। এরপরে তোমাকে খাওয়াবো এমএলএ ধোসা। এমএলএ ধোসা, হ্যাঁ এমএলএ ধোসা আছে, এমপি ধোসা আছে। এই যে আমি কোনোদিনও মিথ্যা কথা বলিনি, তোমার সামনে যখন দেওয়া হবে বুঝতে পারবা। হুম, এতগুলা বাটি দিয়েই সমস্যা করে ফেলছে। মানে ওটা খেতে খেতে রাভা ধোসা ঠান্ডা হয়ে যাচ্ছে, রাভা ধোসা খাবো তো এগুলো কমছে না। ভালো খেতে পারবেন না। এইভাবে বলো না, তোমার চ্যানেলে যখন দেখবে না সবাই হামলে পড়বে একদম। কালকে আমার হসপিটাল যাব, কালকে থেকে তার আগে আমি ফ্রি হ্যাঁ দুটাই রাখ। ধোসাই খাও, তোমাকে 2 ঘন্টা পরে আর একটা ধোসা খাওয়াবো, কারণ তুমি তো কালকের থেকে খেতে পারো না ধোসা। ডাক্তারের প্রেসক্রিপশন করে না ওরকম, 1 ধোসা সাইজ দেয়। এটা রাভাটার জন্যই তো ভালো। ওটা দূরের থেকে মনে হচ্ছে কি তুমি নাক দিয়ে খেয়ে নিচ্ছ। নাম দিয়ে হ্যাঁ, চামচ দিয়ে তুললা তো মনে হচ্ছে নাক দিয়ে টেনে নিচ্ছে। ক্রিস্পি হ্যাঁ ক্রিস্পি। হ্যাঁ, ক্রিস্পি করতে বললাম তো, কড়কড়া। এটা আরেকটু আগে তুললে ওটা একটু নরম থাকতো, একটু দেরি করে তুলতে বললাম। হ্যাঁ, যেটা তোমার জন্য খুব উপকারী। কাজলদা এখন বাদাম নিচ্ছে, এই বাদাম। কাজলদা বাদাম নিচ্ছেন? হ্যাঁ, আমার তো খাওয়া বারণ। ও প্যাক করে নিচ্ছেন, ওই একাই কিনছেন। আমরা এখন চা খেতে এসেছি, সেই টি পয়েন্টে চা খেতে এসেছি। কাজলদা এখন টাকা দিচ্ছে, তো এখন চা খাবো। আমি আজকে বলেছি দুধ চা চিনি ছাড়া খাবো, তো দুধ চা চিনি ছাড়া খাবো। কালকে হসপিটালে ভর্তি হবো, সেই জন্য শেষ যা যা ইচ্ছা আছে সেটাই করে নি। চা চলে এসেছে, দুধ চা চিনি ছাড়া। কাজলদা বসে বসে বাদাম খাচ্ছে, তাও আবার কি নিজের বাদাম থেকে খাচ্ছে না, অন্যের বাদাম থেকে বাদাম খাচ্ছে। কাজলদা আবার বলছে এটাকেই বলে চোরের উপরে বাটপাড়ি। এই সবে ঢুকলাম ঘরে, এখন বাজে 9টা। হ্যাঁ, ওই যে খেতে বেরিয়েছিলাম তখন বেরিয়েছিলাম। আসলে আজকে একটু বেরোচ্ছি, আবার 14 দিন হসপিটালে থাকতে হবে। হসপিটালে থাকা মানে একদম কোথাও বেরোতে পারবো না, সেজন্য বেরিয়েছিলাম। একটু হাঁটলাম, হাঁটতে বেশিক্ষণ পারছিলাম না, অনেকক্ষণ বসে থাকছিলাম কিছু কিছু জায়গায়, আবার হাঁটছিলাম, আবার একটু বসছিলাম, এই করে করে এতক্ষণ ঘুরলাম। একটু খাবার নিয়ে এলাম। আজকে কাজলদাকে বলেছি, কাজলদা আজকে একটু ভাত খাবো, একটু মাংস নেন, একটু ভাত খাবো। তো কাজলদা একটু মাংস এনেছে, কষা মাংস, তেলেগু দোকান থেকে।
এখানে একটা স্ট্রিট ফুডই বাড়িতেই বানায়, মানে বাড়িতে বানিয়ে স্ট্রিটে বিক্রি করে। তো তেলেগু দোকান, চিকেন কষাটা খুব সুন্দর বানায়। তো ওই চিকেন কষা আর একটু ভাত খাবো, আবার কবে ভাত খাবো, তাই জন্য। আমাদের খাবার চলে এসেছে, কাজল দা মাংস এনেছি আমার জন্য। আমি আজকে মাংস ভাত খাবো, কালকে বলির বকরা হতে যাবো হসপিটালে, এবং আজকে মাংস ভাত খাবো। কি কি আছে দেখি। এই যে চিকেন কষা, ভাত, এই যে এটা ভাজা, এটা চানা মশলা। আজকে আমার দারুণ খাওয়া, দারুণ খাওয়া। কেন দারুণ খাওয়া? কারণ কি কালকে আমি বলির বকরা হতে যাব, আর আজকে আমি বহুদিন পরে, মোটামুটি 4 মাস পরে ভাত খাচ্ছি। এই যে, আর কাজলদার রুটি আছে, আর এখানে একটু ভাত আছে, কিছুই ছাড়বে না রুটি নাকি? আছে। দারুণ খাওয়া, খাই। এখন বাজে রাতে 12:10। এই দেখুন, আমি আবার সেই অফিস ঘরে চলে এসেছি। কালকে অ্যাডমিট হতে যাব সকালবেলা হসপিটালে, এবং সেই জন্য আমি এখন ঘুমাতে যাব। আমি ঠিক সময় করে এডিট করে আপনাদেরকে অবশ্যই ব্লগটা পাঠাবো। সময় পাচ্ছি না, আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা। তো আমাকে ক্ষমা করবেন লেটে ব্লগ পাচ্ছেন বলে, সরি। এবং আমার ব্লগ যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে অবশ্যই অল বাটনটা প্রেস করবেন এবং বেল আইকনটা টিপে দেবেন। তাহলে আজকে চলি। থ্যাংক ইউ, বাই বাই, গুড নাইট, সুইট ড্রিমস, বাই বাই।